হ্যালো বাইকার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আশিফুলের নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। আজকে আমাদের টপিক হচ্ছে কম বাজেটের মধ্যে বাংলাদেশে যে স্পোর্টস বাইকগুলো আছে সেগুলো নিয়ে। তো চলুন দেখে নেই কম বাজেটের মধ্যে কোন কোন স্পোর্টস বাইক বাংলাদেশের বাজারে রয়েছে। স্পোর্টস বাইক মানে অনেক বাইকারের ড্রিম বাইক বা স্বপ্নের বাইক। আমাদের দেশের বাজারে বর্তমানে নামি দামি অনেক ব্র্যান্ডের স্পোর্টস বাইক দেখতে পাওয়া যায়। যেহেতু আমাদের দেশে সিসি লিমিট 165 সিসি পর্যন্ত সীমাবদ্ধ, তাই কোম্পানিগুলো চেষ্টা করে এই সিসির মধ্যেই তাদের সুন্দর সুন্দর স্পোর্টস বাইকগুলো গ্রাহকদের উপহার দেওয়ার। আমাদের দেশের বাজারে স্পোর্টস বাইকের দামটা একটু তুলনামূলক বেশি হয়ে থাকে, কিন্তু বেশি হওয়া সত্ত্বেও এর চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। আজকে আমরা মোটরসাইকেল ভ্যালি আপনাদের সামনে তুলে ধরবো কম বাজেটের মধ্যে আপনারা কোন কোন স্পোর্টস বাইকগুলো বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন। যেহেতু আজকে আমাদের টপিক হচ্ছে কম বাজেটের মধ্যে স্পোর্টস বাইক, তো কম বাজেট থেকে শুরু করলে দেখা যায় যে লিফান কেপিআর সিরিজটি বাংলাদেশের বাজারে কম এই বাজেটের মধ্যে অনেক সুন্দর একটি স্পোর্টস বাইক হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। এই বাইকের যে ফিচার্স, যে কোয়ালিটি, যে বিল্ড কোয়ালিটিগুলো আছে সেগুলো কিন্তু কম বাজেটের মধ্যে অনেক সাশ্রয়ী এবং গ্রাহকরা এটি বেশি পছন্দ করে থাকেন এই বাজেটে। এই লিফান কেপিআর সিরিজের যে স্পেশাল ফিচার্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে অ্যাট্রাকটিভ ডিজাইন এবং গ্রাফিক্স, শক্তিশালী ইঞ্জিন, প্রজেকশন হেডল্যাম্প, ডাবল ডিস্ক ব্রেক, এরপরে হচ্ছে অ্যানালগ এবং ডিজিটাল মিটারের কম্বিনেশন। এই সবগুলো মিলে বাইকটাকে একটি পরিপূর্ণ স্পোর্টস বাইকের লুক দিয়েছে কম বাজেটে। এবার আসে এই কেপিআর সিরিজের দাম নিয়ে। লিফান কেপিআর 150 সিসি বাইকের দাম হচ্ছে 1,85,000 টাকা। লিফান কেপিআর 165R কার্বোরেটর বাইকের দাম হচ্ছে 2 লক্ষ টাকা। লিফান কেপিআর 165R সিবিএস এই বাইকটির দাম হচ্ছে 2,04,000 টাকা। লিফান কেপিআর 165R FI এই বাইকের দাম হচ্ছে 2,10,000 টাকা এবং লিফান কেপিআর 150 সিবিএস যেটার দাম হচ্ছে 1,90,000 টাকা। এরপরে আসি আমাদের পরবর্তী স্পোর্টস বাইক অ্যাপ্রিলিয়া GPR 150। এই বাইকটি হচ্ছে আমাদের বর্তমান বাংলাদেশের বাজারে রানার সম্প্রতি এটি বাজারজাত করছে এবং আমরা জানি যে অ্যাপ্রিলিয়া তাদের সারা বিশ্বে অনেক নামকরা একটি ব্র্যান্ড এবং রেসিং জগতে তাদের অনেক সুখ্যাতি রয়েছে। তারা বাংলাদেশের বাজারে যে স্পোর্টস বাইকটি সরবরাহ করছে সেটি ফিচার্স, পারফরমেন্স এবং প্রাইসের দিক থেকে বেশ এগিয়ে। তো এই বাইকের মধ্যে যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডেল্টা বক্স ডিজাইনের সাথে টুইন বিম অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম, মোটোজিবি গ্রাফিক্সের সাথে অ্যারোডাইনামিক স্পোর্টস ফেয়ারিং, DOH লিকুইড কুল এবং EFI ইঞ্জিন, USD সাসপেনশন সামনে এবং পেছনে হচ্ছে মনোশক সাসপেনশন, 300 মিলিমিটার সামনে ডিস্ক প্লেট এবং 218 মিলিমিটার পেছনে ডিস্ক প্লেট রয়েছে। এছাড়াও রয়েছে ফুয়েল ট্যাঙ্ক 15.4 লিটার ক্ষমতা সম্পন্ন ফুয়েল ট্যাঙ্ক এবং 6 স্পিড গিয়ার বক্স। এই সব ফিচার্স মিলে বাইকটির দাম হচ্ছে বর্তমানে 3 লক্ষ টাকা। অর্থাৎ আপনি 3 লক্ষ টাকার মধ্যে একটি সুন্দর স্পোর্টস বাইক এবং আকর্ষণীয় ফিচার সহ পেয়ে যাচ্ছেন। কম বাজেটের মধ্যে এর পরবর্তী বাইক হচ্ছে GPX ডেমন GR সিরিজ। অর্থাৎ এই বাইকের কিন্তু দুইটা সিরিজ রয়েছে, সেগুলো খুব সম্প্রতি বাংলাদেশের বাজারে এসেছে এবং এই স্পিডোজ লিমিটেড বাংলাদেশের বাজারে এই বাইকগুলো সরবরাহ করে আসছে। আমরা জানি যে GPX থাইল্যান্ডের একটি ব্র্যান্ড এবং এর আকর্ষণীয় ফিচার্স, ডিজাইন, কোয়ালিটি, পারফরমেন্স সব দিক থেকে কিন্তু অন্যান্য কোম্পানির থেকে বাজেটের দিক থেকে কিন্তু অনেকটাই এগিয়ে আছে। তো এই বাইকের যে ফিচার্সগুলো রয়েছে সেটি হচ্ছে নজর কাড়া স্পোর্টস লুক। আমরা জানি যে GPX সর্বদা চেষ্টা করে তাদের বাইকের সাথে সুন্দর সুন্দর ডিজাইন দেওয়ার পাশাপাশি যে গ্রাফিক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম প্রিমিয়াম লেভেলে দেওয়ার চেষ্টা করে। এরপরে আছে লিকুইড কুলিং সিস্টেম এবং EFI ইঞ্জিন। এর যে ইঞ্জিনটা সেটি হচ্ছে EFI এবং লিকুইড কুলিং সিস্টেম। এরপর আছে 4 ভালভ ইঞ্জিন। 4 ভালভ ইঞ্জিন হচ্ছে GPX এর যে নতুন ভেরিয়েন্ট আসছে GPX ডেমন GR 165RR সেই ভেরিয়েন্টের সাথে আছে 4 ভালভ। এরপরে আছে ABS ব্রেকিং সিস্টেম এবং সিঙ্গেল চ্যানেল ABS। এরপরে আছে ডুয়েল চ্যানেল ABS ব্রেকিং সিস্টেম। অর্থাৎ এই বাইকের সাথে কিন্তু আরেকটা যে ভেরিয়েন্ট আছে যেটা GPX ডেমন GR 165RR সেই ভেরিয়েন্টের সাথেই এই ডুয়েল চ্যানেল ABS ব্রেকিংটা আছে। আর নর্মাল যেটা আছে সেটার সাথে ডাবল ডিস্ক ব্রেক আছে, কিন্তু ব্রেকিং পারফরমেন্স ABS না থাকলেও এই যে মডেলটা আছে GPX ডেমন GR 165R তার কিন্তু ব্রেকিং পারফরমেন্স অসাধারণ, যেটা আমরা ইউজার ফিডব্যাক থেকেও পেয়েছি। এরপরে আছে LED সফট টাচ সিস্টেম এবং সম্পূর্ণ ডিজিটাল
এই স্পিডোমিটার, অর্থাৎ আমরা যে সফট টাচের সাথে সম্পূর্ণ ডিজিটাল মিটার এই বাইকের সাথে পেয়ে যাচ্ছি। এই সব মিলিয়ে বাইকের যে প্রাইসটা সেটা হচ্ছে GPX যেমন GR165R এর দাম হচ্ছে 3,15,000 টাকা, এবং যে স্পেশাল এডিশন আছে GPX যেমন GR165RR সেটির দাম হচ্ছে 3,60,000 টাকা। এই দুটো বাইকই আপনি বাংলাদেশ স্পিডো লিমিটেডের সকল অথরাইজ শোরুমে পেয়ে যাবেন। এরপরে কম বাজেটের মধ্যে যে বাইকটি রয়েছে সেটি হচ্ছে Taro GP1 ভার্সন 3। Taro GP কিন্তু একটি ইটালিয়ান কোম্পানি এবং তাদের বাইকগুলো ম্যানুফ্যাকচার হয় চায়নাতে। বাংলাদেশের বাজারে Taro বাংলার দ্বারা তাদের বাইকগুলো সরবরাহ করে থাকে। এই Taro GP1 ভার্সন 3 বাইকটির যে ডিজাইন সেটি কিন্তু এক নজরে যে কোনো গ্রাহকেরই মন কাড়বে, এবং এই বাইকটি যে প্রাইস ট্যাগ রয়েছে তা এই ডিজাইন, কোয়ালিটি, পারফরমেন্স ইত্যাদি বিবেচনা করলে অন্যান্য বাইকের থেকে বেশ এক ধাপ এগিয়েই রয়েছে বলা যায়। তো এর যে স্পেশাল ফিচার্সগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলছি। প্রথমে আমরা দেখতে পারবো এই বাইকটির প্রিমিয়াম ডিজাইনের দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি Taro GP, অর্থাৎ আপনারা দেখতে পাবেন A to Z এই বাইকের কিন্তু ডিজাইন খুবই সুন্দর দেওয়া আছে। এরপরে আছে লিকুইড কুলড সিস্টেম ইঞ্জিন, অর্থাৎ এর ইঞ্জিনটি হচ্ছে লিকুইড কুলিং সিস্টেম। সামনে বোথ ডুয়েল ডিস্ক প্লেট, অর্থাৎ আমরা নর্মালি যে বাইকগুলো দেখি সেগুলো হচ্ছে এক সাইডে ডিস্ক প্লেট থাকে, মানে ডিস্ক ব্রেক যেটাকে আমরা বলি, কিন্তু এটা ডাবল সাইডে, মানে দুই পাশেই কিন্তু আমরা ডিস্ক প্লেট পেয়ে যাচ্ছি। তারপর আছে ডুয়েল চ্যানেল ABS ব্রেকিং সিস্টেম, অর্থাৎ বলা যাচ্ছে যে ব্রেকিংয়ের দিকে কিন্তু তারা বেশ ভালোই নজর দিয়েছে, অর্থাৎ নিরাপত্তার দিক থেকে কিন্তু বাইকটি সর্বাগ্রে এগিয়ে থাকবে এক ধাপ, কারণ এর যে সামনে ডাবল প্লেট ডিস্ক ব্রেক রয়েছে, পাশাপাশি পেছনে ডিস্ক ব্রেক রয়েছে, আর ABS তো আছেই। এরপরে আছে ফুল ডিজিটাল মিটার কনসোল, এবং মিটারটা আপনারা চাইলে পরিবর্তন, মানে ওখানেই যেই ফাংশনগুলো রয়েছে সেগুলো আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন, এটা বাইকের সাথে দেওয়া আছে। আর স্প্লিট সিটিং পজিশন, সব মিলিয়ে বাইকটি কিন্তু একটা পরিপূর্ণ স্পোর্টস বাইকের লুক পেয়েছে, এবং এই বাইকের দাম হচ্ছে 3,75,000 টাকা। এর পরবর্তীতে কম বাজেটের মধ্যে যে স্পোর্টস বাইকটি আমরা দেখতে পাবো সেটি হচ্ছে কাওয়াসাকি নিনজা 125। এটা 125cc হলেও এর যে ইঞ্জিন ক্ষমতা সেটা কিন্তু স্পোর্টস বাইকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা রাখে, অর্থাৎ যে ইঞ্জিন ফিচার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম একটা প্রিমিয়াম স্পোর্টস বাইকের আপনার ফিল দিবে। আর আমরা জানি যে কাওয়াসাকি মানে স্পিড, কাওয়াসাকি মানে ডিজাইনের দিক থেকে একটু এক্সেপশনাল, আমরা তো নিনজা সিরিজের কথা জানি। তো সব মিলিয়ে কাওয়াসাকি কিন্তু তাদের নিনজা ফ্লেভারটাও এই 125cc-র মধ্যেই বাংলাদেশের বাজারে বাংলাদেশের গ্রাহকদেরকে এটা দিতে সক্ষম হয়েছে। তো এই বাইকটির মধ্যে যে স্পেশাল ফিচার্সগুলো রয়েছে সেগুলো যদি আমি আপনাদেরকে বলি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি স্মুথ পাওয়ার ডেলিভারি ক্ষমতা সম্পন্ন FI ইঞ্জিন, অর্থাৎ এই যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে সেটা অনেক স্মুথ এবং FI ইঞ্জিন এখানে ব্যবহার করা হয়েছে। ভালো পারফরমেন্সের জন্য আছে লিকুইড কুলিং সিস্টেম, অর্থাৎ ইঞ্জিনকে ভালো পারফরমেন্স সরবরাহ করার জন্য, ইঞ্জিনকে লাস্টিং একটা মানে ব্যাকআপ দেওয়ার জন্য সেটা আপনার লিকুইড কুলিং সিস্টেম দেওয়া আছে। আমি যদি আবার বলি KTRC কাওয়াসাকি ট্র্যাকশন কন্ট্রোল আমরা সবাই জানি, এবং এটা কাওয়াসাকি নিজস্বভাবে তাদের বাইকের সাথে সরবরাহ করেছে। KLCM কাওয়াসাকি লঞ্চ কন্ট্রোল রোড, এটাও কিন্তু কাওয়াসাকি নিজস্ব একটা প্রযুক্তি। আরেকটি প্রযুক্তি আছে সেটি হচ্ছে KIBS কাওয়াসাকি ইন্টেলিজেন্ট অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, অর্থাৎ এখানে যে আমরা ফিচার্সগুলো দেখতে পাচ্ছি সেটা কিন্তু কাওয়াসাকি নিজস্ব, এবং তারা তাদের বাইকের সাথে এটা সরবরাহ করেছে। তো সব মিলিয়ে বাইকটির দাম হচ্ছে বর্তমানে 4,19,000 টাকা। এই সমস্ত ফিচার্স, আপনার ডিজাইন সবকিছু মিলিয়ে এই নিনজা 125cc বাইকের দাম এখন বর্তমানে 4,19,000 টাকা। এরপরে যে বাইকটি রয়েছে সেটি হচ্ছে রেডি টু রেস, এই ট্যাগলাইন দিয়ে শুরু, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন কোন বাইকের কথা বলছি। KTM RC হচ্ছে একটি স্পোর্টস ক্যাটাগরির বাইক, এবং এর সিসি হচ্ছে 125cc, বাট 125cc হওয়া সত্ত্বেও কিন্তু এর যে ইঞ্জিনের ক্ষমতা তা একটা স্পোর্টস বাইকের সাথে সামঞ্জস্য করাই যায়, অর্থাৎ স্পোর্টস বাইকের সাথে কিন্তু তুলনা করাই যায় এই যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে। আর এই বাইকের যে স্পেশাল ফিচার্সগুলো রয়েছে সেটি হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশন। আমরা তো জানি যে KTM তারা খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং ভালো ভালো কালার কম্বিনেশনের বাইক বাংলাদেশের বাজারে নিয়ে আসে। তারপরে হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল ABS ব্রেকিং সিস্টেম, এই বাইকের সাথে কিন্তু ডুয়েল চ্যানেল ABS ব্রেকিং সিস্টেম থাকছে।
তারপরে হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক এবং সিট। ফুয়েল ট্যাঙ্কের যে ডিজাইনটা এবং সিটিংয়ের যে ডিজাইনটা, মনে হবে না যে পিছনে একটা সিট রয়েছে, বাট এটা এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যা একটা গ্রাহকের খুব ভালোভাবে নজর কাড়বে। এরপর হচ্ছে ট্রিপল ক্যাম্পস এবং হ্যান্ডেলবার। ট্রিপল ক্যাম্পস হ্যান্ডেলবার আমরা বলতে বোঝাচ্ছি যে তিনটা পার্টের হ্যান্ডেলবার রয়েছে। এরপরে রয়েছে রেসিং টাইপ অ্যালয় এবং স্পোর্টি টায়ার। এর যে স্পোর্টি টায়ারটা এবং অ্যালয়টা সেটা কিন্তু খুব ভালোই কাজ করে রাস্তায়। তো সব মিলিয়ে বাইকটার দাম হচ্ছে 4,30,000 টাকা। আমি আবারও বলছি KTM RC 125 বাইকের দাম হচ্ছে 4,30,000 টাকা। এরপরে আমরা যে বাইকটি দেখতে পাবো সেটি হচ্ছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি মোটরসাইকেল সুজুকি GSX-R। এই বাইকটা কিন্তু বাংলাদেশের মার্কেটে স্পিড মনস্টার হিসেবে পরিচিত, অর্থাৎ আমরা জানি যে স্পিডের দিক থেকে এই বাইকটা কিন্তু অনেক ভালো একটা পাওয়ার ডেলিভারি করতে সক্ষম। এছাড়াও এর যে অ্যারোডাইনামিক ডিজাইন এবং যে ফিচার্সগুলো আছে সেগুলো কিন্তু কম বাজেটের মধ্যে সুজুকি খুব ভালো কিছু অফার করছে আমাদেরকে। এই বাইকে যে স্পেশাল ফিচার্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে সুপার অ্যারোডাইনামিক বডি শেপ, আকর্ষণীয় LED হেডল্যাম্প, অ্যারোডাইনামিক ডিজাইন যেটার জন্য আমরা স্পিডটা একটু বেশি পাই, শক্তিশালী ইঞ্জিন পারফরমেন্স, এটার জন্য আমরা অবশ্যই এই ইঞ্জিন থেকে ভালো ফিডব্যাক পাই, ডুয়েল চ্যানেল ABS ব্রেকিং সিস্টেম এবং ফুল ডিজিটাল মিটার কনসোল। এই সব কিছু মিলিয়েই কিন্তু সুজুকি এই বাইকটা অফার করছে 4,29,950 টাকা। আমি আবারও বলছি, এই বাইকের যে ফিচার্সগুলো রয়েছে, এই বাইকের যে কোয়ালিটি পারফরমেন্স ফিচার সব কিছু মিলিয়ে বাইকটির দাম হচ্ছে 4,29,950 টাকা। এরপরে আমরা যে বাইকটি নিয়ে আলোচনা করব সেটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি বাইক স্পোর্টস সেগমেন্টে, সেটি হচ্ছে ইয়ামাহা R15 ভার্সন 3। এই ইয়ামাহা R15 ভার্সন 3 নিয়ে কিন্তু নতুন করে বলার কিছু নাই, এটা আপনারা অনেকেই অনেক ভালোভাবে আয়ত্ত করে ফেলেছেন। তবুও আপনাদের সুবিধার্থে বলছি, এর যে ফিচার্স, এর যে ডিজাইন, এর যে কোয়ালিটি, এর পারফরমেন্স সব কিছু মিলেই কিন্তু এই বাইকটা একটা প্রিমিয়াম স্পোর্টস ক্যাটাগরির মধ্যে পড়েছে এবং ইয়ামাহা চেষ্টা করেছে এই বাইকের মধ্যে গ্রাহকদের নতুন কিছু উপহার দেওয়া। যেমন আমরা পাচ্ছি এখানে VVA ভ্যারিয়েবল ভালভ অ্যাকচুয়েশন, যে টেকনোলজিটা আছে সেটা, অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, এই সবগুলো প্রযুক্তি কিন্তু ইয়ামাহা অফার করছে। এবং এই বাইকটার যে আরও স্পেশাল ফিচার্সগুলো আছে সেগুলো আমি আপনাকে বলছি। সেটা হচ্ছে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি EFI প্রযুক্তি, যেটা আমাদেরকে ভালো মাইলেজ প্রোভাইড করবে। তারপরে ভ্যারিয়েবল ভালভ অ্যাকচুয়েশন, তারপরে আছে স্লিপার ক্লাচ, তারপর আছে ডুয়েল চ্যানেল ABS সিস্টেম, ABS ব্রেকিং সিস্টেম, সুপার স্পোর্টস গ্রাফিক্স, আপগ্রেড মিটার ক্লাস্টার, সম্পূর্ণ LED লাইট সেটআপ। এবং এর যে ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু একদম একটা স্পোর্টস বাইকের ফুললি প্যাকেজ। তো আমরা এটা বলতে পারি যে বাংলাদেশের জনপ্রিয় স্পোর্টস ক্যাটাগরি বাইকের মধ্যে ইয়ামাহা R15 ভার্সন 3 অন্যতম একটি বাইক। তো এই বাইকের দামটা একটু জেনে নেই। এই বাইকের যে দামটা রয়েছে সেটা হচ্ছে ইয়ামাহা R15 ভার্সন 3 ডার্ক নাইট যে বাইকটা, তার দাম হচ্ছে 4,75,000 টাকা। এরপরে আছে ইয়ামাহা R15 ভার্সন 3 ডুয়েল ABS, এই বাইকটার দাম হচ্ছে 4,85,000 টাকা। এবং ইয়ামাহা R15 ভার্সন 3 রেসিং ব্লু যে বাইকটা আছে সেটা হচ্ছে 4,75,000 টাকা। এবং এসিআই মোটরসের সকল অথরাইজ শোরুমে আপনি এই বাইকগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এতক্ষণ দেখছিলেন 1,25,000 টাকা থেকে শুরু করে 4,25,000 টাকার মধ্যেই সুন্দর কম বাজেটের মধ্যে স্পোর্টস বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এর বাইরে, এই বাজেটের বাইরে কিছু স্পোর্টস বাইক রয়েছে যেগুলো আমরা অন্তর্ভুক্ত করিনি, কারণ সেগুলোর বাজেট একটু বেশি। বাট আপনি যদি একটু বাজেট বাড়িয়ে সেগুলো নিতে চান তাহলে নিতে পারেন। বাট আমরা কম বাজেটের মধ্যে স্পোর্টস বাইকগুলো আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন স্পোর্টস বাইকটি আপনার পছন্দ সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।